নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 16/7/2023 পশ্চিমবঙ্গের আবহাওয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হলাম। বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত উঠেছিল বা নিম্নচাপ ফর্ম করেছিল, সেই নিম্নচাপটা কিন্তু ঘনীভূত হচ্ছে এবং সব জেলাতেই আজকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে বা আগামী দিনে ভারী বৃষ্টিও পূর্বাভাস রয়েছে। আসুন সেই আবহাওয়া সংক্রান্ত আপডেট দেখে নিই আবহাওয়াবিদরা কী বলছেন বা কী গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। মেঘলা আকাশ এবং জলোহা ছুটির দিনে আরামে বঙ্গবাসী কাটবে, এরকমই পূর্বাভাস দিচ্ছে আবহাওয়াবিদরা। বর্ষার বৃষ্টিতে ভিজতে চলেছে দক্ষিণবঙ্গ আজকেও। পূর্বাভাস অনুযায়ী হচ্ছে ব্যাপক ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কারণ বঙ্গোপসাগরে হচ্ছে ঘূর্ণাবর্ত যেটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে, সেটা আজ আরও শক্তিশালী হবে 16ই জুলাই এবং বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত পূর্বাভাস মিলতেই দক্ষিণবঙ্গে স্বস্তি মিলতে পারে, এরকমই আভাস রয়েছে। ঘূর্ণাবর্তের জেরে রবিবার দক্ষিণবঙ্গে বাড়বে বৃষ্টি, অর্থাৎ আজকে বৃষ্টি বাড়বে ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূল জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাকি জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে, জমিয়ে বৃষ্টি হবে যেসব জায়গায়, সেখানে অস্বস্তি কাটবে। গত 24 ঘন্টায় হালকা বৃষ্টি হয়েছে। সপ্তাহের শেষের দিন কলকাতা আংশিক মেঘলা ছিল এবং ভারী বৃষ্টির সম্ভাবনা কম। তবে আজকে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী গতকাল থেকে বৃষ্টির তোড় আরও বাড়বে। শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 32.6 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27.3 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এদিকে উত্তরবঙ্গে আবহাওয়া একদিকে যেমন দক্ষিণবঙ্গে বৃষ্টির আকাল, সেই সময় কার্যত ভারী বৃষ্টির টানা চলছে উত্তরবঙ্গের জেলাতেও। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারেও শনিবারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই রবিবারেও। এছাড়াও দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।